সহজপাঠ নদিয়া কোচিং সেন্টারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের পরবর্তী ভিডিও। ইতিমধ্যে আমরা অনেকেই জেনে গেছি আমরা এই বইটা প্র্যাকটিস করছি, অর্থাৎ নিমেষ অঙ্ক বইটা প্র্যাকটিস করছি। আর আজ আমাদের চলছে শতকরার অঙ্কর অনুশীলনী 2। তবে এই শতকরার 2 প্রশ্নমালা করাতে গিয়ে একটা কথা বলবো, এই 2 প্রশ্নমালা বা এই বইটা যাদের আছে তারা জানি যে এই 2 প্রশ্নমালায় 30টা অঙ্ক আছে। এই 30টা অঙ্কের মধ্যে মাত্র 5টা অঙ্ক যদি ঠিক করে বুঝি তাহলে 30টা অঙ্কই হয়ে যাবে, আর 5টা অঙ্ক যদি ঠিক করে না বুঝি তাহলে 30টার অনেকগুলোই আটকে যাবে। আর আমি সেই 5টা অঙ্কই করাবো, সেই 5টা অঙ্কের উপর ভিত্তি করে 30টা অঙ্ক করব। তো 1 দাগ, 3 দাগ, 9 দাগ, 10 দাগ এবং 27 দাগ, এই 5টা অঙ্ক যদি ঠিক করে বুঝে করি তাহলে এই 30টা অঙ্কই হবে। আর এই 5টা যদি ঠিক করে না বুঝি তাহলে কিন্তু অনেকগুলো অঙ্ক আটকাবে। আর এই 1 দাগের অঙ্কটা যদি ঠিক করে বুঝে করি তাহলে 2 দাগ, 5 দাগ, 6 দাগ এবং 24 দাগ হয়ে যাবে। তাহলে কোনো কথা না বাড়ি চলো বন্ধু, স্ক্রিনে দেওয়া আছে প্রথম 1 দাগের অঙ্ক। 1 দাগে বলেছে 25% চিনির দাম বেড়ে গেছে, ব্যবহার কমাতে হবে বা বরাদ্দ কমাতে হবে, এই তো ব্যাপারটা। তাহলে আমরা এই জাতীয় অঙ্ক বেড়ে গেছে বরাদ্দ কমাতে হবে এইরকম যদি থেকে থাকে, এই 25% বৃদ্ধি কথাটার অর্থ কি? নিশ্চয়ই আগে যদি 100 টাকা থাকতো এখন 25 টাকা বেড়েছে। 25 টাকা বেড়ে হয়েছে কত? নিশ্চয়ই 125 টাকা হয়েছে। 125 কী করে পেলাম? নিশ্চয়ই 100 সাথে 25 যোগ করে 125 পেয়েছে। তাহলে এত সব যদি বুঝি ভালো, না বোঝারও দরকার নেই। 25% বেড়েছে আর বেড়ে হয়েছে কত? 125। তাহলে এই যে 25 বৃদ্ধি আর কত হয়েছে? 125। ক্লিয়ার জায়গাটা? এবার শতকরা চাইছে তাই গুণ 100। তাহলে এটা যদি করি, এই 5 দিয়ে যদি কাটি তাহলে 20, অর্থাৎ 20% ব্যবহার কী করাতে হবে? কমাতে হবে। তাহলে এই যে অঙ্ক, এই অঙ্ক কেউ এক্স ধরে করি, কেউ ওয়াই ধরে করি বা অনেক জটিলতার মধ্যে করি। আশা করি এই পদ্ধতিটা যদি অবলম্বন করো তাহলে এই অঙ্কের উপর আরও 5টা অঙ্ক হবে। তাহলে 1 দাগের অঙ্ক উপর ভিত্তি করে আমরা কিন্তু 2 দাগ, 5 দাগ, 6 দাগ এবং 24 দাগ অঙ্ক পারবো। বাকি অঙ্কগুলো স্ক্রিনে দেওয়া আছে, তুমি করে পাঠাবে। তবে এই 2 দাগের যে অঙ্কটা দেখছো, এটা স্ক্রিনেও দেখছো, এই স্ক্রিনে দেওয়া আছে এটা ভগ্নাংশ আছে। তাহলে ভগ্নাংশ থাকলে যারা একটু দুর্বল তারা কিন্তু ভগ্নাংশ থাকলে কি করব বুঝি না, তাহলে সেই অংশটা আরেকবার দেখি। আর বাকি যে 5, 6 এবং 24 স্ক্রিনে দেওয়া থাকবে এটা করে কমেন্ট বক্সে পাঠাবে। দেখো এক্ষেত্রে 16.23% বৃদ্ধি এবং উত্তরে বলেছে বরাদ্দ কী পরিমাণ কমাতে হবে, এই তো। তাহলে এটা বৃদ্ধি যদি হয় নিশ্চয়ই এটাকে ভাঙে যদি 16 আর 3 গুণ করে 3 16 48 আর 5 48 আর 2 50 বাই 3% বৃদ্ধি। তাহলে এইটা না বলে আমরা বলতে পারি এত % বৃদ্ধি। তাহলে এত % বৃদ্ধি মানে কি? আগে যেখানে 100 ছিল এখন সেখানে 100 প্লাস কত হয়েছে? নিশ্চয়ই 50/3। যেমন আগে একবারে 125 পেয়েছিলাম, আর এক্ষেত্রে একটা ভগ্নাংশ, সেই তো। এই ভগ্নাংশ থাকলে আমরা কি করব? দেখো 3 আর 100, 3 আর 100 গুণ করব। 3 আর 100 গুণ করলে নিশ্চয়ই 300 হবে, আর এক্ষেত্রে আছে কত? 50। যেহেতু যোগ আছে তাহলে এই 300 আর 50 যোগ করলে পাবো 350, আর নিচেই পাচ্ছে কত? 3। তার মানে আমরা এখন অঙ্কটা করব এই ডিজিটটা দিয়ে আর এই ডিজিটটা দিয়ে। যেমন 1 দাগে এখানে 25 ছিল, এখানে 125 ছিল। তাহলে এবার করব এইটা মানে তো এইটা, তার মানে কি 50/3টা উপরে থাকবে, তার নিচেই এটা থাকবে, অর্থাৎ 350/3 থাকবে। শতকরা চাইছে তাই গুণ 100। এবার এই দাগটার অর্থ কি? নিশ্চয়ই ভাগ। তার মানে আমরা আরেকটা লাইন যদি করি, দেখো 50/3, এই দাগটা মানে ভাগ, তার মানে গুণ চিহ্ন দিয়ে এই 3টা উপরে যাবে, এটা নিচে আসবে, অর্থাৎ উপরে 3 চলে গেল, 350 নিচে এলো, গুণ এই 100, এই 100টা লিখে দিলাম। তাহলে এই 3 কেটে যাচ্ছে, এটা যদি কাটি দেখো 7 হচ্ছে, অর্থাৎ 100/7। এটা 7 যদি পূর্ণ সংখ্যা, 7 14 98, 14 পূর্ণ 2-এর 7% হ্রাস করা থাকে। তাহলে ভগ্নাংশ কেন করালাম? কারো ভগ্নাংশ থাকলে কি করব ওটা বুঝতে পারি না, তাই ভগ্নাংশটা অর্থাৎ 1 আর 2 যদিও একই নিয়মে তবুও দুটো করে দিলাম। বাদ বাকি যে 5 দাগ, 6 দাগ এবং 24 দাগ আছে এটা করে কমেন্ট বক্সে পাঠিয়ে দেবেন। চলো বন্ধু পরের অঙ্ক, অর্থাৎ 3 দাগের অঙ্ক স্ক্রিনে দেওয়া আছে, তুমি দেখেছো। এবার পড়ে দেখো এক্ষেত্রে 5% হ্রাস করেছে, অর্থাৎ জিনিসের দাম যদি 5% কমে যায়, আমি যদি সেই একই টাকার কিনি নিশ্চয়ই ওজনে বেশি পাবো, মাল বেশি পাবো। তো তাহলে উত্তর চাইছে ব্যবহার কী পরিমাণ বাড়াতে হবে। তাহলে যেহেতু কমে গেছে, এই 5% কমে যাওয়ার অর্থটা কী? তাহলে আগে যেখানে 100 ছিল এখন সেখানে 100 টাকা থেকে 5 টাকা কমে হয়েছে কত? নিশ্চয়ই 95 টাকা হয়েছে। তাহলে এই যে পার্সেন্টেজ আর এই
95। প্রথম অঙ্কে কিন্তু এখানে 25 ছিল, এখানে 100 ছিল, সরি 125 ছিল, এটা ধরে করেছিলাম। তাহলে সেই অঙ্কের মতোই এটা আগেরটায় বেড়েছিল, এটা কী হয়েছে, কমেছে। তাহলে কি করব, এই 95 নিশ্চয়ই 95, সরি এই 5/95। এবার শতকরা চাইছে তাই গুণ 100। এবার 5 দিয়ে যদি কাটি 5 19 95, আর এটা যদি করি 100/19, তার মানে কি এটা দাঁড়াবে 5 পূর্ণ 5 19। তাহলে এত % কি বৃদ্ধি আসবে। তাহলে এই অঙ্কটাই কিন্তু ভগ্নাংশ ছিল না। এই অঙ্কের মতো অর্থাৎ 3 দাগের মতো 4 দাগ 7 দাগ 8 দাগ এবং 25 দাগ সেম অঙ্ক। তুমি যদি এই 3 দাগটা বোঝো তাহলে এই 4 7 8 এবং 25 পারবে, আর যদি এই 3 দাগ না বোঝো তাহলে 4 7 8 25 বুঝবে না। কিন্তু এই 8 4-এরটা আমি করছি, কেন করছি, 4-এরটায় ভগ্নাংশ আছে। আবারও বলছি, কাদের জন্য করছি, যারা ভগ্নাংশতে ভয় পাই তাদের জন্য করছি। চলো দেখো 4-এরটা কী আছে। 4 দাগে স্ক্রিনে বলেছে দেখো 12.5% হ্রাস পেয়েছে। এই 12.5% মানে কি, এই ক্ষেত্রে 12 দুগুণে 24 আর 25, তাহলে এই 12.5 না বলে আমরা 25/2%ও বলতে পারি। তাহলে আগে এই হ্রাস পাওয়া মানে কি, কমে গেছে। সবসময় যে হ্রাস পেয়েছে বলবে তা তো নয়, কখনো কমে গেছে বলতে পারে। তো যাই হোক, এই হ্রাস পেয়েছে মানে কমে গেছে, অর্থাৎ আগে যেখানে 100 ছিল এখন সেখান থেকে এই 25/2 কমে গেছে। তাহলে এখন হয়েছে কত, 100, এই 100 বিয়োগ 25/2। এটা যদি করি বিয়োগটা কীভাবে করব, এই 2 আর 100 গুণ করে পাবো দেখো 200। 200 থেকে এক্ষেত্রে যেহেতু বিয়োগ আছে, বিয়োগ এক্ষেত্রে উপরে কত 25, তাহলে 200 থেকে 25 বাদ দিলে পাচ্ছি দেখো 175 নিচে কত 2। তার মানে এখন আমাদের কাজ হবে এই যে 12.5 বা 25/2 এই সংখ্যা আর এই সংখ্যা দিয়ে কাজ হবে। কী করব, এই সংখ্যাটা অর্থাৎ 25/2 আমরা উপরে রাখবো, আর এটা কি করব, নিচে লিখবো 175/2। শতকরা চাইছে তাই গুণ 100। আগে যখন 2 দাগেরটা করছিলাম তখনও ভগ্নাংশ ছিল, এই ভগ্নাংশ এরকম ছিল। তাহলে এর পরের লাইনটা নিশ্চয়ই 25 কত লিখবো, 2 লিখবো। এই দাগ মানে কি, ভাগ, ভাগ মানে কি, এটা উল্টে দেবো, অর্থাৎ এই 2টা উপরে যাবে আর 175টা নিচে আসবে। তাহলে তাই এসছে। এবার গুণ আছে কত, 100, তাহলে গুণ করবো 100 দিয়ে। এই 2 কেটে যাচ্ছে, এর 25 দিয়ে যদি কাটি এক্ষেত্রে দেখো 7 25, অর্থাৎ 100/7। এটাকে যদি ভগ্নাংশ করা হয় 7 14 98, 14 পূর্ণ 2/7, তাহলে আমরা নির্দিষ্ট উত্তর পেয়ে গেলাম। 14 পূর্ণ 2/7% কী করাতে হবে, বৃদ্ধি করাতে হবে। 3 দাগ এবং 4 দাগ বুঝেছি, তাহলে 7 দাগ 8 দাগ এবং 25 দাগ স্ক্রিনে আছে। এই 7 দাগ 8 দাগ এবং 25 দাগ তুমি করে কমেন্ট বক্সে পাঠিয়ে দাও। চলো বন্ধু পরের অঙ্ক, অর্থাৎ 9 দাগের অঙ্ক। এই 9 দাগের অঙ্ক এই চ্যাপ্টারের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অঙ্ক। কারণ এই 9 দাগের অঙ্কটা যদি তুমি ঠিক করে বোঝো তাহলে 9-এর সঙ্গে 10-10খানা অঙ্ক পারবে। অর্থাৎ কোন কোনগুলো, 9 যদি পারো 14 15 16 17 18 19 20 21 22 23 24, 24 নয় 29। তাহলে এক্ষেত্রে কটা অঙ্ক, 1 2 3 4 5 6 7 8 9 10 11টা অঙ্ক। অর্থাৎ 9-এর অঙ্কের উপর ডিপেন্ড করছে তোমার 11টা অঙ্ক হবে কি হবে না। সেই জন্য বলছি ভিডিওটি না টেনে সুন্দর করে দেখো, আশা করি এই 11টি অঙ্কই এই 9-এর উপর ভিত্তি করে পেরে যাবে। এক্ষেত্রে স্ক্রিনে দেওয়া আছে কোনো একটি সংখ্যাকে প্রথমে 12% বাড়িয়েছে, পরে আবার 12% কমিয়েছে। তাহলে প্রথমে 12% বাড়িয়েছে 9 দাগে যেটা বলছে, তাহলে এই যে প্রথমে 12% বাড়িয়েছে তাহলে বৃদ্ধি নিশ্চয়ই, তাই তো। এর পরের বার কী করেছে, আবার 12% কী করেছে, কমিয়েছে, হ্রাস করেছে। তাহলে প্রথমবার বৃদ্ধি হলো, দ্বিতীয়বার হ্রাস হলো। এই বৃদ্ধি কথাটার মানে কি, আগে যেখানে 100 ছিল এখন সেখানে আরও 12 বেড়ে হয়েছে, 100 + 12 অর্থাৎ 112 হলো, তাই তো। ঠিক একইভাবে এটা কী হয়েছে, হ্রাস পেয়েছে, অর্থাৎ আগে যেখানে 100 ছিল এখন সেখানে 100 থেকে এই 12 কমে হয়েছে 88। তাহলে এই জায়গাটা তো বুঝেছি, নিশ্চয়ই বুঝেছি। এবার কি করব, আমরা প্রথম ডিজিটটাকে 100 ধরব, গুণ এই কত হয়েছে, 100 থেকে বেড়ে 112 হয়েছে। তাহলে 100 থেকে যেহেতু বেড়ে গেছে তাহলে আমরা এই বৃদ্ধিটা অর্থাৎ 112টা কোথায় লিখবো, উপরে, আর নিচে লিখব 100, এই 100টা। ঠিক পরের বার কী হয়েছে, 100 থেকে কমে কত হয়েছে, 88। তাহলে পরে হয়েছে কত, নিশ্চয়ই পরেরটা বের করছি, আমরা তো আগেরটা বের করছি না। যেহেতু পরেরটা বের করছি তাহলে পরে কত, 88। তাহলে উপরে 88 গেল, নিচে কত এলো, 100 এলো। এই যে ডিজিট অর্থাৎ বৃদ্ধি পেলে এক্ষেত্রে যোগ করে লিখেছি, হ্রাস পেলে বিয়োগ করে লিখেছি। কখনো কখনো দুটো, এটাও বেড়েছে এটাও বেড়েছে, যদি দুটোই বাড়ে তাহলে এটাও যোগ হবে এটাও যোগ হবে।
কখনো কখনো দেখবে এটা কমেছে এটাও কমেছে, দুটোই কমেছে, তাহলে দুটোই হ্রাস হবে অর্থাৎ বিয়োগ হবে। তাহলে এই জায়গাটা যদি বুঝি, বৃদ্ধি যদি বলে যোগ হবে, হ্রাস যদি বলে বিয়োগ হবে, এই জায়গাটা যদি বুঝি তাহলে কিন্তু হবে, এই অঙ্কগুলো হবে। আর যদি না বুঝি তাহলে কিন্তু হবে না। যাই হোক, এটা যদি ক্যালকুলেশন করা যায়, এটা গুণ করলাম বা কেটে দিলাম, 4 25 100 আর 4 22 88, আর তো কাটে না। এই 112 আর 22 এটা যদি গুণ করি আমরা পাবো 24 64, আর নিচে কত আছে 25 আছে, তাই নিচে দিলে 25। তাহলে উপরটা যেহেতু বড় তাহলে ভাগ করব, এটা যদি ভাগ করা হয় আমরা পাবো 98.56। এই যে 98.56 পেলাম, এই 98.56 কি 100 থেকে বেড়েছে না কমেছে? 100 থেকে নিশ্চয়ই কমেছে। যেহেতু 100 থেকে কমেছে তাহলে আমরা সেই 100 থেকে বিয়োগ করছি এই 98.56। এটা যদি বিয়োগ করি 1.44 পাবো, অর্থাৎ উত্তর পেলাম 101.44% কি হ্রাস। যেহেতু এই জায়গাটা বুঝবো, যদি এই জায়গাটা 98.56 হয়েছে তাই 100 থেকে যেহেতু কমেছে তাই বলছে এত % হ্রাস। এবার এটা যদি ক্যালকুলেশন করে কোনো কারণে যদি 110 হতো তাহলে 100 থেকে কত বেড়েছে? নিশ্চয়ই 10 বেড়েছে, তাহলে আমরা বলতাম 10% বৃদ্ধি। তাহলে এই জায়গাটা আসার পরেও কিন্তু উত্তর একটু ভাবনা চিন্তার ব্যাপার আছে। তাহলে আশা করি এই জায়গাটা বুঝেছি, যদি 100-র বেশি হয় তাহলে কত বেশি হয়েছে অত বেড়েছে, আর 100 থেকে যদি কম হয় তাহলে কত কমেছে সেটা 100 থেকে বিয়োগ করে যেটা পাবো সেটাই উত্তর হবে। আর এই অঙ্কটা যদি ঠিক করে বুঝি তাহলে নিশ্চয়ই পারবো। তবে আমার যে সমস্ত প্রিয় বন্ধুরা এখনও আসো যারা একটু কম বুঝি তাদের জন্যে এই 10টা অঙ্ক হতো বটে, তার মধ্যে আবারও এই 16 অঙ্কটা আরেকবার করছি। যাদের এটা বুঝতে অসুবিধা হয়েছে তারা 16 অঙ্কটা আরেকবার দেখবো যাতে বুঝতে সুবিধা হয়। চলো বন্ধু, 16 দাগের অঙ্ক। এই 16 দাগে একটা আয়তক্ষেত্র বলেছে, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত %? 10% বেড়েছে এবং প্রস্থ কী হয়েছে? 20% কমেছে। তাহলে এই রকম যদি দেওয়া থাকে ঠিক 9-এর অঙ্কের মতো হবে। তাহলে এটা যদি বেড়ে যায় তাহলে এটা বেড়ে গেছে বলে দিয়েছে, তাহলে 10% বৃদ্ধি কথাটা অর্থ কি? আগে যেখানে 100 ছিল এখন সেখানে 110 হয়েছে, অর্থাৎ 100-র সাথে 10 যোগ করে 110 পেয়েছে। আর এটা কী হয়েছে? কমে গেছে। তাহলে আগে যেখানে 100 ছিল সেখান থেকে 20 কমেছে, 20 যদি কমে যায় নিশ্চয়ই 80 হয়েছে। আর আগেরটাকে একটু দেখিয়ে দিই, +10 = 110 হয়েছে। তাহলে এই জায়গাটা কিন্তু বোঝার চেষ্টা করব, বৃদ্ধি পেলে যোগ করে পাচ্ছি, হ্রাস পেলে বিয়োগ করে পাচ্ছি। এই জায়গাটা যদি বুঝি তাহলে কিন্তু অঙ্কের একদম জটিলতা থাকবে না। যাই হোক, এর ক্ষেত্রফল আবার কি ধরবো? 100 ধরে নেব। তাহলে এই যে 100 ছিল ইন্টু আগে ছিল 100, এখন হয়েছে কত? 110। তাহলে এই 110 উপরে আর এই 100টা নিচে। ঠিক একইভাবে এই পরের পার্টের আগে ছিল 100, এখন হয়েছে 80। তাহলে এই 80টা যাবে উপরে আর এই 100টা আসবে নিচে। তাহলে 100 কেটে গেল, এই 0 কেটে গেল, তাহলে এই 0 কেটে গেল, তাহলে 8 11 88 পাচ্ছি। যেহেতু 88 পাচ্ছি, সেটা 100 থেকে বেড়েছে না কমেছে? নিশ্চয়ই কমেছে। তাহলে কত কমেছে? 100 থেকে আমরা বাদ দেবো কত? 88 বাদ দেবো। তাহলে বাদ দিয়ে পাচ্ছি দেখো 12। যেহেতু 100 থেকে কমে গেছে তাই বলতে পারি এত % হ্রাস। আশা করি অঙ্কটা ভালো বুঝেছি। আর যেহেতু একই ধরনের অঙ্কগুলো হতো, তবে একই ধরনের 9 করলেই কমপ্লিট হতো, তা সত্ত্বেও আমি 16টা করে দিয়েছি। আর এই যে 14 15 17 18 19 20 21 22 23 এবং 29 অঙ্কটা আছে, এই অঙ্কগুলো আমি করছি না, করে শুধু ভিডিওটা বড় করছি না, এই অঙ্কগুলো স্ক্রিনে রেখে দিচ্ছি, পর অনেক সময় ধরে রাখছি। আর এই অঙ্কগুলো তুমি করো, করে কমেন্ট বক্সে পাঠিয়ে দাও। আর এই প্রসঙ্গে আরেকটু বলি, যারা আয়তক্ষেত্রে যারা এই নাম্বার সিস্টেম, লসাগু গসাগু, অনুপাত সমানুপাত এবং শতকরার প্রথম পার্ট দেখেনি তারা অবশ্যই দেখে আসবো। কারণ আমরা এই বইটা প্রথম থেকে একদম প্রতিটা অঙ্ক ধরে ধরে পড়ছি। যারা ঘরে বসে প্রস্তুতি নিতে চাইছি, বিশেষ করে বাইরে বেরোতে পারছি না বা বেরোনোর সুযোগ হচ্ছে না বা কোনো কোচিং সেন্টার ধারে কাছে পাচ্ছি না, তাদের জন্য এই অঙ্কটা করা। তবে তোমরা এটা করো, করে কমেন্ট বক্সে পাঠাও এবং প্রতিনিয়ত যদি এগুলো পাঠাতে থাকো তাহলে এই বইটা শেষ হলে একসময় দেখবে তোমার চাকরির প্রস্তুতি অনেকটা এগিয়ে গেছে। চলো বন্ধু, পরের অঙ্ক অর্থাৎ 10-এর অঙ্ক। 10 দাগে অঙ্কটা কি বলেছে? যে কোনো একটা পরীক্ষায় 16% নম্বর পেলে পাস, কিন্তু কোনো একটা ছাত্র 55 পেয়েছে, 55 পেয়ে সে কিন্তু পাস করেনি। প্রশ্নে কী বলেছে? 55 পেয়ে পাস করেনি, যদি আরও 25 পেতো তবেই পাস করতো। তাহলে 55 পেয়ে পাস করতে পারেনি, আরও 25 পেলে পাস করতো। তাহলে পাস করতে গেলে তাকে কত পেতে হতো? 55 আর 25 যোগ করলে পাচ্ছি দেখো 80। তার মানে কি 80 পেলে পাস করতে হতো, পাস করতো।
তাহলে তুমি বলছো 80 পেলে পাস, ওরা বলছে না 16% পেলে পাস। তার মানে এই 16% মানেই তো 80। তাহলে 16% মানে কি 80, তাহলে 1 = নিশ্চয়ই কম হবে। কম মানে কি নিচে 16 চলে আসবে। আর যেহেতু পার্সেন্টেজ ব্যাপার 100 মানে কি নিশ্চয়ই বেশি হবে, তাহলে 100 দিয়ে গুণ হবে। অর্থাৎ 16 কে 16, 5 16 80, 5 আর 100 গুণ করলে কত 500। অর্থাৎ মোট কত নম্বরের মধ্যে পরীক্ষা হয়েছিল? 500-র মধ্যে পরীক্ষা হয়েছিল। স্ক্রিনে 11 দাগে যে অঙ্কটা দেখছো, এই 11 অঙ্কের সঙ্গে 12 এবং 13 সাদৃশ্য আছে। যদি 11টা ভালো করে বুঝি তাহলে 12 এবং 13 পারবো। তবে 13তে একটু কথা বলি, 13টা শেষের দিকে সামান্য একটু পরিবর্তন হয়েছে। যদিও যারা একটু জানি তারা ওই পরিবর্তনটা ঠিক কভার করে নিতে পারবো, কিন্তু যারা একটু কম জানি তাদের জন্য 13 করে দেব। তবে যেহেতু 11-র সাথে 12-র পুরোপুরি মিল আছে, তাই 11 করব, 12টা করব না। ওটা স্ক্রিনে দেওয়া থাকবে, তুমি করবে, করে কমেন্ট বক্সে পাঠাবে। স্ক্রিনে 11 দাগে যে অঙ্কটা দেওয়া আছে দেখো, বলছে 46% নম্বর পেয়ে 55 নম্বরের জন্য ফেল করেছে। এবার অন্য একটা ছেলে কী করেছে, বা সেই ছেলেটাই যদি 81% নম্বর পায়, তাহলে 5 নম্বর থেকেও 15 নম্বর বেশি পায়। অর্থাৎ যা পাস করতে যা নম্বর দরকার ছিল তার থেকে 55 কম পেয়েছে। আবার এই জায়গাটা কি করেছে, পাস করতে যে নম্বরটা লাগে তার থেকে 15 বেশি পেয়েছে। এই তো ব্যাপারটা। তাহলে এই রকম যদি থেকে থাকে আমরা কি করব, এই ফেল আর পাস এই দুটো কী করবো, যোগ করে দেবো। তাহলে যোগ করে দেখো, এক্ষেত্রে পাচ্ছি দেখো 70 পাচ্ছি। যেহেতু 70 পাচ্ছি, এই 70টা তোরটা কোথায় রেখেছি উপরে, আর নিচে কী করছি, এই পার্সেন্টেজটা বিয়োগ করবো। বিয়োগ অর্থাৎ 81 বিয়োগ 46। তাহলে এইখানে যে 70টা পেলাম, সেই 70টা কী করেছি এখানে রেখেছি। আর এই যে 46% আর 81% এই দুটো কী করেছে, বিয়োগ করেছি। তাহলে এই ক্ষেত্রে কি নিচে একটা পার্সেন্টেজ ছিল, তো অর্থাৎ নিচে দুটো বিয়োগ করতে পার্সেন্টেজ পাবো। তাহলে এই যে পার্সেন্টেজ উঠে গেল, উঠে নিশ্চয়ই নিচেরটা উঠে গেল, উপরে যায়, তাহলে উপরে কী করবো, একটা 100 দিয়ে গুণ করবো। তাহলে এবার এইটা যদি ক্যালকুলেশন করি, তাহলে দেখো 70 গুণ 100, আর নিচে এই বিয়োগটা যদি করি দেখো 35 পাবো। অর্থাৎ 81 থেকে 46 বাদ দিলে 35। তাহলে 35 ওকে 35, 35 2 গুণ 70, 2 আর 100 গুণ করলে পাচ্ছি 200। অর্থাৎ ওই পরীক্ষাটা কতর মধ্যে হয়েছিল, 200-র মধ্যে পরীক্ষা হয়েছে। চলো 13 দাগে স্ক্রিনে দেওয়া আছে, 13 দাগের যে অঙ্কটা আছে সেটা আমি লিখেছি। 11-র সঙ্গে দেখো সেম জায়গা মিলেছে, অর্থাৎ শুধুমাত্র ডিজিটের পরিবর্তন হয়েছে। এক্ষেত্রে 33% নম্বর পেয়ে 30 নম্বর কম পেয়েছে, অর্থাৎ 5 নম্বর থেকে কম পেয়েছে। আবার যদি 45% নম্বর পায়, 5 নম্বর থেকে 15 বেশি পায়। তাহলে 11, 12-র সাথে ঠিক একই মিল আছে। কিন্তু উত্তর চাইছে কি, যে না পাস করতে কত % নম্বর দরকার। যদি বলতো কতর মধ্যে পরীক্ষা হয়েছে, নিশ্চয়ই পারতাম। তাহলে কতর মধ্যে পরীক্ষা হয়েছে আগে সেটা বের করি। তাহলে কি করবো, এই জায়গাটা নিশ্চয়ই এই দুটো কী করবো, যোগ করব। তাহলে এটা যোগ করলে দেখো 45 হচ্ছে। এই যে 45টা হলো সেই 11-র মতো, উপরে 45 লিখেছি, আর নিচে কী করবো, এই দুটো বিয়োগ করব। বিয়োগ নিশ্চয়ই বড়টা থেকে ছোটোটা, অর্থাৎ 45 থেকে বাদ কত 30। এক্ষেত্রে কী ছিল, একটা পার্সেন্টেজ ছিল, এই পার্সেন্টেজ উঠে গেল, উপরে কত চলে গেল, 100 চলে গেল। তাহলে এই বিয়োগটা যদি করি দেখো, উপরে যাচ্ছে 45 গুণ 100, আর নিচে এই বিয়োগটা করি নিশ্চয়ই পাচ্ছি 15। 15কে 15, 3 15 45, অর্থাৎ 300-র মধ্যে পরীক্ষা হয়েছে, তাই তো। তাহলে আমরা পেয়ে গেছি 300-র মধ্যে পরীক্ষা। যদি উত্তর চাইতো 300-র মধ্যে, যেটা 11, 12-তে চেয়েছিল যে কতর মধ্যে পরীক্ষা, এইরকম 300-র মধ্যে পরীক্ষা। কিন্তু এই জায়গাটা পার্থক্য কোথায়, পাস করতে কত নম্বর পেতে, কত % নম্বর পেতে। তাহলে এই ছেলেটা যে 30% নম্বর পেয়েছে, সে তো 100-র মধ্যে 30 পায়, তাহলে 300-র মধ্যে কত পেয়েছে দেখো, 300 গুণ 30/100। তাহলে এইটা যদি কেটে যায় দেখো, 3 থাকছে, অর্থাৎ 3 30 90 পেয়েছে। তাহলে 90 পেয়ে কি সে পাস করতে পেরেছে? নিশ্চয়ই করেনি, কারণ 90 পেয়ে 5 নম্বর থেকে আরও কত কম পেয়েছে, 30 নম্বর কম পেয়েছে। তাহলে 90 পেয়েও আমি পাস করতে পারিনি, কতর জন্য, 30-এর জন্য। তাহলে আমাকে পাস করতে গেলে কী হতো, নিশ্চয়ই আরও 30 বেশি পেতে হতো। তাহলে এর সাথে 30 যোগ হয়ে গেল, তাহলে কত হলো দেখো, 120 পেতে হবে যদি পাস করতে হয়। কতর মধ্যে, 300-র মধ্যে। তাহলে 300-র মধ্যে যদি 120 পেয়ে পাস করতে হয়, আমরা বলতে পারি 300-র মধ্যে 120 পেলে পাস, সেই 300 লিখলাম। যেহেতু 1 শতকরা চাইছে, তাই গুণ 100, এই 0 এই 0 এই 0 কেটে যায়, 3 4 12, অর্থাৎ 40% নম্বর পেলে তবেই আমি পাস করব, বা ওই ছেলেটা পাস করবে। চলো বন্ধু, পরের অঙ্ক, অর্থাৎ 27 দাগের অঙ্ক। এই 27 দাগের অঙ্কটা যদি হয়, তাহলে 28 38 অঙ্কটা হবে। আর এই 27 দাগে যদি না হয়, তাহলে 28 30 হবে না। তবে এই প্রসঙ্গে বলি, 28 দাগের একটু পার্থক্য আছে, যদিও আমি করে দেবো। তবে যদি 27 দাগেরটা ঠিক করে বুঝি, তাহলে 28 29 হয়ে যাওয়া উচিত। তবে আবারও বলি, যে সমস্ত প্রিয় বন্ধুরা একটু গণ্ডগোল থাকলে আটকে যায়, তাদের জন্য আমি 28টা করে দেবো, ভয় পেও না।
যাই হোক, এক্ষেত্রে অঙ্কে ফেল করেছে 46%, ইংরাজিতে 29% এবং উভয় বিষয় 25%। তাহলে এটাও ফেল, এটাও ফেল, এটাও ফেল। খেয়াল করে দেখো, তিনটেই ফেল। কখনো কখনো এটা ফেল, এটা পাস, এটা ফেল থাকে, এরকম থাকে। যদি এরকম থাকে তখন কি করব? তখন কিছু করব না, শুধুমাত্র একটা ভিডিও দেখব, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো সেই অঙ্কটা যদি দেখি, তাহলে এই পাস ফেল বা এই জাতীয় যে অঙ্কগুলো আছে, কোনো অঙ্ক আটকাবে না। যাই হোক, তা নিয়ে আর এখন আর বেশি কিছু বলছি না। তাহলে এই রকম যদি থেকে থাকে, বা সবাই যদি পাস, সবাই যদি ফেল, অর্থাৎ তিনটেই ফেল, তাহলে এই নিয়ম হবে। তিনটেই যদি পাস, তাহলে এই নিয়ম হবে। অর্থাৎ এটাকে এ বলছি, এটাকে বি বলছি, এটাকে সি বলছি। তার মানে কি, সূত্র লিখব এ প্লাস বি মাইনাস সি। তাহলে এ মানে কি, নিশ্চয়ই 46, প্লাস এই যে বি প্লাস বি মানে 29 মাইনাস 25। এটা যদি ক্যালকুলেশন করি, দেখো 50। অবশ্যই সব কিন্তু পার্সেন্টেজ আছে, তাই 50%। তাহলে 50% কি, যেহেতু ফেল আছে, তাহলে উত্তরে 50% ফেল। তাহলে উত্তরে কিন্তু চাইছে কত পার্সেন্ট পাস করেছে। তাহলে টোটাল যদি আমাদের ছাত্রছাত্রী 100 থাকে, তার মধ্যে 50% মানে কি, 100 জনের মধ্যে 50 জন ফেল করেছে। তাহলে পাস করেছে কি, এখান থেকে এই 50 বাদ দেবো, কারণ এরা কি করেছে, সবাই ফেল করেছে। তাহলে 100 থেকে 50 যদি বাদ দিই, নিশ্চয়ই পাবো কত, 50। তাহলে এই 50% কি বলতে পারি, পাস করেছে বলতে পারি। আশা করি বুঝেছি। আর এর জন্য কেউ আমরা এরকম একটা গ্রাফ করি, গোল করি, ইত্যাদি ইত্যাদি করি, কিন্তু এসবের দরকার হয় না, এইভাবেই হয়ে যায়। চলো বন্ধু, পরের অঙ্ক, অর্থাৎ 28 দাগের অঙ্ক। দেখো, 28 থেকে 80% ইংরাজিতে পাস, 85% গণিতে পাস এবং 75% উভয় বিষয়ে পাস। ঠিক এর আগের অঙ্ক, অর্থাৎ 27 দাগে কিন্তু সবাই ফেল করেছিল। 27 দাগের সঙ্গে এর পার্থক্য কোথায়? 27 দাগে পরে কোনো ডিজিট ছিল না, এক্ষেত্রে শেষ পর্যন্ত বলেছেন 40 জন ফেল করেছে, তাই তো? তাহলে এইটা যদি না থাকতো, তাহলে আমরা নিশ্চয়ই আগের নিয়মে পড়তাম, অর্থাৎ এটা যোগ এটা, যোগে বিয়োগ এটা। তাই যদি করি, দেখো, অর্থাৎ এ বি আর সি নিয়ম যেহেতু 27 থেকে শিখেছি, তাহলে 80 যোগ 85 বিয়োগ 75 এটা করতাম, অবশ্যই কি পার্সেন্টেজ। তাহলে এটা যদি করি, দেখো 90 হবে। তাহলে 90% কি, যেহেতু সবাই পাস, তাহলে এটা বলতে পারি পাস, তাই তো? তাহলে পাস যদি হয়, 90% পাস, আবার বলছে না 40 জন ফেল। তাহলে এই 90%-এর উপর ভিত্তি করে আমরা বলতে পারি 100 জনের মধ্যে 90 জন পাস করেছে, তাহলে ফেল করেছে কজন? নিশ্চয়ই 100 থেকে আমরা কি 90কে বাদ দেবো, বাদ দিয়ে 10% কি বলবো, ফেল আমাদের হিসেবে, তাই তো? তাহলে 10% ফেল, ওরা বলছে না 40 জন ফেল। তার মানে কি, এই 10 মানেই তো 40, তাহলে 1 মানে কি, নিশ্চয়ই কম হবে, এর নিচে 40 আসবে। আর টোটাল যেহেতু পার্সেন্টেজের ব্যাপার, 100 মানে কি, বেশি, 100 মানে বেশি, মানে উপরে গুণ হবে। তাহলে এটা যদি করা হয়, দেখো এক্ষেত্রে 400 জন পাচ্ছি। তাহলে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল কত, 400 জন। আর 30 দাগে যদিও পাস ফেল নেই, এক্ষেত্রে ভাত খায়, রুটি খায়, বা এরকম যদি থেকে থাকে, কিংবা কখনো কখনো দেখবে কোনো শহরে এত% লোক হিন্দি পত্রিকা পড়ে, এত% লোক বাংলা পত্রিকা পড়ে, এত% লোক উভয় পত্রিকা পড়ে, সেই একই নিয়মেই অঙ্ক হবে। তাই 30-এর অঙ্কটাও কিন্তু এ প্লাস বি মাইনাস সিতে হবে। আর এটা যেহেতু স্ক্রিনে দেওয়া আছে, তুমি করো, করে কমেন্ট বক্সে পাঠাও। আর এই কমেন্ট বক্সের কথা এই কারণে বলা হয়, এই অঙ্কগুলো করতে করতে তোমার কনফিডেন্সটা বেড়ে যায়। চাকরির ব্যাপারে যদি কারোর আত্মবিশ্বাস বা কনফিডেন্ট না থাকে, তাহলে কিন্তু সে চাকরি পেতে সময় লেগে যাবে তার। যাই হোক, যারা সহজপাঠ নদিয়া চ্যানেলটি দেখছি, তাদের অসংখ্য ধন্যবাদ। আর তোমার যে সমস্ত প্রিয় বন্ধু বা বান্ধবী এখনও চ্যানেলটি সম্পর্কে জানে না, অবশ্যই একটু রিকোয়েস্ট করব যে তুমি তাদের এই লিঙ্ক শেয়ার করে তাদের সাবস্ক্রাইব করে রাখতে।